প্রভু রামচন্দ্রের অষ্টতর শতনাম পাঠ করলে বা শ্রবণ করলে কী লাভ করা যাবে? ভক্তিভরে যে করে শ্রবণ, কোনো পাপ নাহে থাকে তাহার শরীরে। দুষ্ট গ্রহগণ হেরি পলায়ে সদূরে, রামের প্রাসাদে তার বংশবৃদ্ধি হয়। ক্ষণমাত্র পাপ নাহি তাহার দেহে রয়, ইহলোকে মহাসুখে রহে সেই জন। অন্তকালে চলি যায় বৈকুণ্ঠ ভুবন, পুণ্য শ্লোক বলি হয় বিদিত জগতে। চিরকীর্তি লেখা থাকে এই পুণ্যভূমিতে, তাই বলি শুনো কথা ওরে মোর মন, দিবানিশি ভাব সেই শ্রীরামচন্দ্রের চরণ। নমস্কার বন্ধুরা, সবাইকে গোপুসোনা চ্যানেলে সুস্বাগতম। এই শুক্লপক্ষে রামনবমী চৈত্র মাসে প্রভু রামচন্দ্রের জন্মদিন। সূর্য বংশে অযোধ্যার মহারাজা দশরথ, কৌশল্যা, কৈকেয়ী, সুমিত্রা তিনজন রানী ছিলেন। কিন্তু কোনো পুত্র না থাকায় সদাই মনে দুঃখ ব্যথিত ছিল। একদিন তিনি বনে গেলেন রাজা দশরথ শিকার করতে, হরিণ শিকার। দূর থেকে জলের কলকল শব্দ শুনে ভাবলেন হরিণগণ জলপান করছেন। এই মনে করে শব্দভেদী বাণ মারলেন। কাছে গিয়ে দেখলেন এক ঋষির পুত্র অঙ্গে বাণ বিদ্ধ হয়েছে। ঋষির পুত্র নাম ছিল সিন্ধু। সামনে রাজাকে দেখে বললেন, আপনি শুধু আমাকে বধ করলেন না, আমার অন্ধ পিতামাতাকেও বধ করলেন, কারণ আমি ছাড়া তাদের আর কেউ নেই। এই কথা বলে ঋষি বালক প্রাণত্যাগ করলেন। তখন রাজা দশরথ সেই মৃত বালককে কোলে করে নিয়ে অন্ধমুনির আশ্রমে গিয়ে সমস্ত কথা খুলে বললেন। তাদের পুত্রের জীবনে এই রকম জীবন ত্যাগ করেছে। অন্ধমুনি রাজাকে অভিশাপ দিলেন, আমরা যেমন পুত্র শোকে প্রাণত্যাগ করেছি, তুমিও তেমনি পুত্র শোকে প্রাণত্যাগ করবে। মুনির সাববাণী শুনেও মহারাজ বিন্দু মাত্র দুঃখ পেলেন না। তখন অন্ধমুনি ধ্যানযোগে জানতে পারলেন ভগবান ইহারি পুত্র রূপে ধরায় অবতীর্ণ হবেন লঙ্কার রাবণ কুম্ভকর্ণকে উদ্ধার করতে। তারপর মহারাজাকে বললেন, বিভাণ্ড মুনির পুত্র ঋষ্যসিংহের দেহ মানুষের মতো দেখতে, কিন্তু মুখমণ্ডলটা হরিণের বদন। তাকে নিজের রাজ্যে আনয়ন করে পুত্রেষ্টি যোগ্য করো, তাতে তুমি 4 পুত্র লাভ করবে। মুনির কথা শুনে মহারাজ দশরথ পরম আনন্দে বন থেকে ঋষ্যসিংহ মুনিকে নিজের রাজ্যে আনয়ন করে পুত্রেষ্টি যোগ্য করলেন। তাতে যেই চরুটা উঠল তাকে 4 ভাগে ভাগ করে রানীদের খেতে দিলেন। প্রথম কৌশলা দেবীকে, দ্বিতীয় ভাগ কৈকেয়ী দেবীকে, তৃতীয় ভাগ, চতুর্থ ভাগ সুমিত্রা দেবীকে। 3 রানী হলেন গর্ভবতী। চৈত্র মাসে শুক্লপক্ষে নবমী তিথি, গ্রহ নক্ষত্রাদি সর্বসুমঙ্গল। প্রথমে প্রসব করলেন কৌশলা মাতা, তারপর প্রসব করলেন কৈকেয়ী মাতা, তারপর প্রসব করলেন সুমিত্রা মাতা 2 জন পুত্রকে। ঋষিগণ মহর্ষিগণকে ডেকে কৌশলা দেবী পুত্রের নাম রাখলেন শ্রীরাম, কৈকেয়ী দেবীর পুত্রের নাম রাখলেন ভরত এবং সুমিত্রা দেবীর পুত্রের 2 জনের নাম রাখলেন লক্ষ্মণ ও শত্রুঘ্ন। দীর্ঘদিন পর অপুত্র মহারাজ দশরথ চির দুঃখে অবসান হলেন। মহা আনন্দ উৎসব লেগেই থাকলো। এটি ছিল প্রভুর জন্ম কাহিনী। এবার চলুন প্রভু রামচন্দ্রের অষ্টতর শতনাম। জয় শ্রী রামচন্দ্র ভকত বৎসল, অযোধ্যার ভূষণ তুমি হও মহাবল। নিজের পাত পর্শে সতী অহল্যা উদ্ধারিলে, ধীবরের কাষ্ঠতরী বানাও সোনার। দশরথ সুত তুমি কৌশল্যা তনয়, যার লাগে মহারুদ্র ভবে জন্ম লয়। তার নাম যেবা ভজে মানস মন্দিরে, অভাজন অবশ্যই রাম নামে তরে। শুধুমাত্র রাম নামে যত পাপ হরে, মানবের সাধ্য নাই তত পাপ করে। অতএব রাম নাম কর মন সার, রাম নামে সর্বপাপে পাইবে উদ্ধার। শ্রী প্রভু রামচন্দ্রের অষ্টতর শতনাম শ্রী গৌতম অহল্যা পাশে যাহা কয়। কৌশল্যা রাখিল নাম প্রাণেরও দুলাল, সুমিত্রা রাখিল নাম ভক্তেরও কাঙাল। কাঙালের ধন নামে ডাকেন লক্ষণ, শত্রুঘ্ন রাখিল নাম প্রকৃতি রঞ্জন। শ্রীরামচন্দ্র নাম অতীব মহান, পুণ্যের সঞ্চয় হয় সীতাপতি নাম।
নাম ধরি শ্রীরাঘব হৃদয় মন্দিরে, স্মরণ করি রঘুপতি নাম ভকতির ভরে। কৌশল্যা দুলালে সদা করি নমস্কার, লক্ষণ অগ্রজ নাম জানা সবাকার। খরধ্বংসী নামে নাশে বিপত রাশি, পাতক বিনাশ নাম নিলেন রাম শশী। রঘুনাথ নাম স্মরণ করি হৃদয় মাঝারে, রঘুপতি নামে হৃদয় পুলকিত ভরে। অরিন্দম নামে যত আরতি সংহার, মুক্তিদাতা হয় নাম পুণ্যেরও সঞ্চয়। অন্য এক নাম তার কপিমিত্র হয়, কবান্দির নাম ভালো দূরতীরে ক্ষয়। কৃপা সিন্ধু নাম তার অসাধারণ, যাহাতে হয় নাম পতিত পাবন। চন্দ্রমুখ নাম তার অযোধ্যা নগরে, হাস্যমুখে নাম রাখে বনের বানরে। শ্রীরাম হলেন নিজে দেব চিন্তামণি, রাবণ বধিয়া রাবণারী হন তিনি। তিনি খড়গহন্ত নাম করেন ধারণ, মিথিলাবাসী কহে কোদণ্ড ভজন। শ্রীধর তাহার নাম পুরাণেতে কয়, শ্রীনিবাস নাম তার শাস্ত্রে মধ্যে রয়। তিনি সর্বকর্তা নামে জগতে বিদিত, সংসার কাণ্ডারী নাম বেদে অভিহিত। যোগীগণ যোগীশ্বর নামে ডাকে তারে, নাম তার সাধ্য কেন্দ্র খ্যাত চরাচরে। জিতামিত্র নাম তিনি করেন ধারণ, পদ্মনেত্র নামে তারে ডাকে দেবগণ। নাম তার জগত্রাতা বিদিত ভুবনে, রাক্ষস সংহর্তা নাম বাল্মীকি সদনে। সমন দমন নাম সমন গোচরে, গোলক ঈশ্বর নাম গোলক নগর। শ্রী রঘুনন্দন নাম হৃদয়েতে ধরি, সর্ব দুঃখ দূরে যায় সরিলে মুরারি। বশিষ্ঠ রাখিল নাম বৈকুণ্ঠ ঈশ্বর, সুমন্ত্র রাখিল নাম দেব ধনুর্ধর। রাম ভদ্র নাম দিও আনন্দবর্ধন, শঙ্কর রাখিল নাম রাজীব লোচন। তিনি সদা আনন্দ নামে খ্যাত ত্রিভুবনে, সুগতি প্রদাতা নাম বেদের বচনে। শ্রী রঘুপুঙ্গম নাম বিদিত সংসারে, নাম তার সেতুকর্তা সাগর গোচরে। সকলেই কহে পদ্ম পলাশ লোচন, বাসুদেব নামে তিনি বিদিত সুহন। সংকট বিনাশী বলি নাম বলি অত্রিমুনি, শঙ্করাত্মা এক নাম রাখে শূলপাণি। ভবকর্ণধার অন্য নাম হয় তার, লীলানাথ নামে লীলা করেন প্রচার। সতীভর্তা হয় নাম সতীর গোচর, বাসুকি বলেন তারে বাসুকি ঈশ্বর। বিশ্বপতি রাখে নাম বিশ্বপালন, শ্রীরুদ্র নামে করে বিশ্বের নাশ। পঞ্চবটীনাথ নাম পঞ্চবটী বনে, চক্রধারী নাম তার শাস্ত্রে যাহা বনে। নাম তার সর্বত্রাতা জানে বিশ্বজন, সাধকের দিল নাম সাধনের ধন। শঙ্খধারী নাম রাখে তাহারে জানি, গদাধারী নামে তিনি বিদিত অবনী। লবণারী নাম তারে লবণাসুরে বোধি, তারকা নিহন্তা নাম তারকারে বোধি। সর্বদেবময় নাম অমর নগরে, সর্বশাস্ত্রময় তিনি শাস্ত্রের ভিতরে। মারি দশাননে তার নাম হয় রাবণারী, ভাঙ্গি শিবধনু নাম ধনু ভঙ্গকারী। বালীনাথ বলি নাম বিদিত ভুবন, তিনি কালাতীত নাম করেন ধারণ। সুমেরু জীবন নাম সুমেরু ধরে, আদিত্য ঈশ্বর নাম আদিত্যপুরে। শশধর নামে জন শশাঙ্ক ঈশ্বর, শ্যামকান্তি তাই নাম শ্যামল সুন্দর। অবলা বন্ধু বলি ডাকে সতীগণ, অগতির গতি কহে সংকট অরণ্যে। জটায়ু নাম রাখে মানস মোহন, জাবালি রাখেন নাম তাপস রঞ্জন। শবরী রাখিল নাম নয়নের মণি, বালি প্রমথন নাম বলে বালি যিনি। হরিহর আত্মা বলি শ্রীরামেরও জানি, অভিহিত হন ক্ষৌণীশ্বর নামেতে তিনি। আরক্তলোচন নাম করেন ধারণ, কবন্দারী নামে তিনি বিদিত ভুবন। শিবগুরু নাম তার শিবের গোচর,
নাম তার লঙ্কা বলে রাক্ষসনগর, বাঞ্ছা কল্পতরু বলি ডাকে ভক্তজন, মহাবিষ্ণু নামে তারে করি গো বন্দন। উর্মিলা রাখে নাম কমল বদন, মান্ডবী রাখে নাম মোহন বরণ, পতিতে উদ্ধারী নাম পতিত পাবন। পদ্ম পলাশ লোচন ডাকে ভক্তজন, জিনিয়া দানবের নাম দানব দলন, করুণা সাগর নাম রাখে বিভীষণ, সুতকীর্তি নাম রাখে কীর্তির আধার, নাম দেন ভরদ্বাজ কৃপা পারাবার। অগস্ত্য রাখিল নাম জগত জীবন, গুহক নাম রাখে অধম তারণ, পাপীগণ নাম দেয় সর্ব পাপ হারি, বলে তারে সাধুজন অধর্মে ওরি। অনাথের নাম দেয় অগতির গতি, দেবগণ নাম রাখে ব্রহ্মাণ্ডের পতি। ধনুর্ধারী নাম তার জ্ঞাত সর্বজনে, নাম তার দীননাথ বিদিত ভুবনে। সমুদ্রে দর্পহারী রাম গুণমণি, ভার্গব বিজয়ী নাম রাখে তিনয়নী। অষ্টতর শতনাম সমাপন হলো, প্রেম বেশে জয় রাম সকলেই বলো। জীবের জীবন রাম রাজীব লোচন, সদা হৃদয় পদ্মে রাখি গো তাহার চরণ।